কফি গ্রাইন্ডারের কাজটা করতে পারবেন, স্পাইসি গ্রাইন্ডারের কাজ করতে পারবেন, মিট চপারের কাজ করতে পারবেন, মানে সবকিছু করা যাবে। এছাড়া আপনি আদা রসুন পেঁয়াজ মরিচ যে ব্লেন্ডগুলো সেটা করতে পারবেন, জিরা শুকনো মশলা টুকটাক আপনি সবই করতে পারবেন এটার ভিতরে। আচ্ছা, বাসাবাড়ির জন্য ব্লেন্ডার একটি প্রয়োজনীয় প্রোডাক্ট। আর আজকে কিন্তু আমরা ছোটর ভিতরে দুইটি ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি। আমরা রয়েছি মিয়াকো হোলসেল জোনে। আমাদের সাথে রয়েছে কাউসার ভাই, তিনি আজকে আমাদের এই ব্লেন্ডার সম্পর্কে বিস্তারিত বলবে। তো চলুন তার কাছ থেকে এর সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার সামনে তো আমরা দুইটা ছোট ব্লেন্ডার দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন জগ ভাই। যে জগ না, এগুলো মিনি গ্রাইন্ডার যেটা বলা হয়, স্পাইসি গ্রাইন্ডার অথবা কফি গ্রাইন্ডার যেটা বলেন। এখানে কিন্তু আপনার লেখা আছে কফি গ্রাইন্ডারের কাজটা করতে পারবেন, স্পাইসি গ্রাইন্ডারের কাজ করতে পারবেন, মিট চপারের কাজ করতে পারবেন, মানে সবকিছু করা যাবে। এছাড়া আপনি আদা রসুন পেঁয়াজ মরিচ যে ব্লেন্ডগুলো সেটা করতে পারবেন, জিরা শুকনো মশলা টুকটাক আপনি সবই করতে পারবেন এটার ভিতরে। আচ্ছা, এখানে তো আমরা দুইটি সাইজে দেখতে পাচ্ছি। দুইটা আছে, একটা হচ্ছে ছোট সাইজ আর একটা হচ্ছে বড় সাইজ। আসলে কি এটা দেখানোর উদ্দেশ্যটা হলো আমাদের বাসা বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের ব্লেন্ডার থাকে, বড় বড় সাইজের কিন্তু ব্লেন্ডার থাকে 1400 আর 2000 বা 3-in-1 এই যে ব্লেন্ডার যেগুলো আছে এগুলো হয় কি সচরাচর কিন্তু সবসময় ইউজ করা যায় না। আপনি ইনস্ট্যান্ট দুটো পেঁয়াজ করলেন অথবা রসুন করলেন, হ্যাঁ, এগুলো কিন্তু আপনি বারবার কিন্তু বড় ধরনের ইয়াতে কিন্তু করা যায় না। আচ্ছা, এখন ওগুলো কত থেকে একসাথে আপনার আধা কেজি দিয়ে করে ফ্রিজে রেখে দিতে হয়। তো ইনস্ট্যান্ট কাজ করার জন্য, সাথে সাথে কাজ করার জন্য এইরকম ধরনের কিন্তু আপনার একটা ব্লেন্ডার কিন্তু অবশ্যই দরকার। আপনি চাইলে কিন্তু রান্না করে কিচেন ঘরের ভিতরে যে কোনো স্থানে কিন্তু আপনি এটা কিন্তু ঠাই দিতে পারবেন। সিঙ্গেল যেহেতু যার অল্প সময়ের ভিতরে কাজগুলো হবে এবং ওয়াটসগুলো কিন্তু পাওয়ারফুল মোটর হবে। এটা যেটা আপনার ছোট যেটা আছে এটা কিন্তু 850 ওয়াটের হবে এবং ক্যাপাসিটি হবে 400 গ্রাম। দেখেন কত সুন্দর কোয়ালিটি, 400 গ্রাম এবং 100% কিন্তু আপনার ফুড গ্রেড হবে। এটা কিভাবে বুঝবেন? এটা 304 গ্রেডের কিন্তু অ্যাসেস হবে, 304 গ্রেডের অ্যাসেস, এবং এটা ব্লেডটা কিন্তু 304 গ্রেডের হবে এবং সম্পূর্ণ সামুরাই ব্লেড। এই যে দেখাই আপনাকে, হ্যাঁ, সামুরাই এসএস ব্লেড হবে এটা। আচ্ছা, এবং এটা অপারেটিং সিস্টেমটা কিন্তু খুব ইজি। ছোট যেটা আছে এটা কিন্তু ফিক্সড বডি হবে, ফিক্সড বডি হবে এবং আপনি কিন্তু যে কোনো ভাবে চাইলে ওয়াশ করতে পারবেন। সেফটি সিস্টেম, লক সিস্টেম, লক হলে চলবে, লক ছাড়া কিন্তু চলবে না আপনার। আচ্ছা, যদি এটা যদি আপনি লক করতে পারেন ঠিক মতো তাহলে চলবে, আর নাহলে কিন্তু চলবে না। এখানে কিন্তু 0 1 2 1 স্পিড 2 স্পিড, 0 তে অফ হয়ে যাবে। এটা পালস সিস্টেম। আমি তো বড়টা চালিয়ে দেখাই দেবো, ওকে? এবং বড় যেটা আছে এটার মডেল নাম্বারটা হচ্ছে MC707, ছোটটা, এবং বড়টা হচ্ছে MC10। এই যে মডেল নাম্বারটা দেখাইছি MC10। আপনার ক্যাপাসিটি হচ্ছে 500 গ্রাম এবং আপনার ওয়াটটা হবে কিন্তু 1000 ওয়াটের কিন্তু এটা হবে। এটা দেখেন, ব্লেডটা দেখেন কত সুন্দর সামুরাই। এগুলো কিন্তু ব্লেডগুলো হবে সামুরাই ব্লেড, হয় 304 গ্রেডের ব্লেড হবে। সেম জিনিসই, সাইজে বড়। এটা কিন্তু লক হলে চলবে, লক না হলে চলবে না। এখন আমি যদি চালাই চলবে না এটা কিন্তু। আচ্ছা, লাইন কিন্তু দেওয়া আছে বাট চলতেছে না, কারণ লক করা নাই। লক করা নাই। এই যে আমি লক করে দিলাম, এখন এই চাপ দিয়ে আটকে দিলাম দুই সাইডে গার্ড দিয়ে। এখন আমি চালাই চলবে। এটা হচ্ছে 1 স্পিড চলতেছে, এটা হচ্ছে 2 স্পিডে চলতেছে এবং এইটার থেকে কিন্তু সাইড থেকে হাওয়া বের হবে, মানে গরম বাতাসে তাও দেখতে বের হয়ে যাবে। এখানে আমরা দুইটা দেখলাম এখন। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন? 1 বছরের সম্পূর্ণ সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এটা কোম্পানি থেকেই না? কোম্পানি থেকে 1 বছরের সার্ভিসটা কিন্তু। আর প্রাইস কেমন রাখতেছেন? প্রাইস যেটা ছোট যেটা আছে অফিশিয়াল প্রাইস থাকবে মাত্র 3050, বড়টা যেটা থাকবে মাত্র 3250 টাকা। 3050 টাকা আর 3250 টাকা। ওকে। এছাড়া বাংলাদেশের যে কোনো পর্যায়ে কিন্তু মাল পৌঁছে দেওয়া সম্ভব। সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি নিয়ে। আচ্ছা, আর আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দিবেন। শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্স এর নিচে, দোকান নম্বর 8890 9091 এবং 9697। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এরকম মিনি ব্লেন্ডার নিতে পারেন এখান থেকে, অথবা অন্যান্য অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।